ভাগ্নে নারায়ণ নারায়ণ নারায়ণ। কোথায় আমার তনয়া মনুষ্য? জানো মালার ঘরে পূজা আরম্ভ হলো, সেখানেতে পদ্মা দেবী পুজো খেতে গেল, সেখানে মতে বাড়িতে নেই। এই বাক্য তোমায় কে বলেছে? নেতুলা। কিন্তু নেতুলা যে দেব সবার মাঝে। ও তবে মনে হয় সেই পদ্মা দেবী বলেছে। আর কি বলেছে জানো? কি বলে? সে পদ্মা দেবীর নাকি হাড় ভাঙা জ্বর হয়েছে। এ কি বলে ভাগ্নে নারায়ণ? এই পবিত্র দেব সবার মাঝে আমায় সঙ্গে করই উপহাস। ভুলে যেও না আমি তোমায় করতে পারি অভিশাপ। ভাগ্নে নারায়ণ, আমাকে অভিশাপ করিও না বাবা, আমি যে সত্য কথা বললি। ভাগ্নে নারায়ণ, বলো মামি। এই সব হচ্ছে তোমার মামার চক্রান্ত। আমি বলি শিব তোরে, তোরে লজ্জা নয় যে তোমায় দেব দেব তার মুখে ছাই। আপন মন্ড কাটিয়া বুঝিল রাবণ, হে রাবণ বিনাশিল কিসেরই কারণ। একটি সেবক মোর সংসার বাধারে, তাকে বিনাশ করতে যাও শিখাইছি আরে। রাবণ মরিল চণ্ডী নিজ কর্মদোষে, রাবণ মরিল চণ্ডী নিজ কর্মদোষে। সীতা হরণি করে বলে আমি তারে বদে। ভক্ত যদি হয় চণ্ডী স্বয়ং অহংকারী, ভক্ত যদি হয় চণ্ডী স্বয়ং অহংকারী, কি করিতে পারে তারে ত্রিপুরারি। শতদিন ভক্তের হৃদয় মন্দিরে চলছিল ভক্তি প্রতি, সকল দিয়েছি তারে। যেই দিন ভয়তে ভক্ত মনে হয়েছে অহংকারী, সেই দিন হয় মোর কন্যা দিয়ে সকল কিছু নিয়েছি তার কাছে। তোমরা বলিলে দেব এই দেবী প্রচন্ড, কাহার ঘরে আছে এমন ভণ্ড। আপন মেয়েকে শিখিয়ে দিয়ে আর বলে তার নাকি চাকা চাকা জ্বর হয়েছে। অবন্দনা বলে চণ্ডী দেবী সবার মাঝে, অবন্দনা বলে চণ্ডী দেবী সবার মাঝে। নিজ সিংহাসনে গিয়ে বসো তুমি আজে। সত্যি যদি আমার তনয়ার অসুখ হয়ে থাকে, তারই অসুখেরই ওষুধ রয়েছে আমার কাছে। কোথায় কার্তিক গণেশ? পিতা ছুটে যাও তোমরা সেই শেষ হবে, তোমার ভগ্নী মনসাকে নিয়ে আসবে এই দেবী সবার মাঝে। যদি সেই ইচ্ছায় না আসে, চামদনি দিয়ে বেঁধে নিয়ে আসবে পবিত্র দেব সবার মাঝে। দেহ দেহ যোগ পিতায় আমারই আরতি, আসে কি আসে না দেখি পদ্মাবতী। বেশ, আমি তাকে চাম দড়ি দিয়ে বেঁধে নিয়ে আসি। চলো ভাই কার্তিক গণেশ, এসো এসো আমার সঙ্গে। পদ্মা দেবী, আরে ও পদ্মা দিদি। নারদা, কার্তিক দা, গনাই দা, হ্যাঁ তবু চুনি প্রণাম হই দাদা। কেন আসিয়াছ আমার এই পবিত্র সিজবা ধামে? বন্ধ ঘরেতে পদ্মা ছোজে শুইয়া, মায়ার কপাট খুলো সন্মুখে আসিয়া। কিছুক্ষণ আগে এলো নারদ নিশি, কি সমাচার দিয়া ফিরাইয়া দিলি। যার মেয়ে পদ্মাবতী কুলপুত্র পায়, নর্তকী আসিয়া জানাই দেব সবাই। পিতার আদেশে আসিয়াছি তোরে, চামদড়ি দিয়ে বেঁধে নিয়ে যাবো দেব সভাতে। এ কি বললি কার্তিক দা? হ্যাঁ আমি যে যেতে পারবো না কার্তিক দা। তুমি না যেতে, ওই না সবারই গোচরি। আমি তোমাকে চামদড়ি দিয়ে বেঁধে নিয়ে এ কি না, ছেড়ে দাও কার্তিক দা, গনাই দা, বন্ধন মুক্ত করাও আমায়। আর যে আমি বন্ধন জ্বালা সইতে পারি না। ও দাদা কার্তিক গনাই হে, আরে বন্ধনে জ্বালা সহিতে না পারি। সকলে এসে দেবী মা মনসার হস্তের বাঁধন খুলে যাবে। এই আসলে যদি কেউ মায়ের ভক্ত এসে মায়ের হস্তের বাঁধন খুলে যাবে, মায়ের আশীর্বাদে তার সকল মঙ্গল হবে, পরিবারের সকলে অশুভ শক্তি দূর হবে। তাই সকলে আসবে, মনসা দেবীর হস্তের বাঁধন খুলে যাবে। আরে বন্ধনে জ্বালা বড় জ্বালা দাদা সহিতে না পারি। ছেড়ে দাও, যাব না। আরে বারো মাসি তিরু পুজো দাদা সর্বতে
শোনো কাপুজি বাড়ি বাড়ি যাব না দাদা সবার গোচরি ছেড়ে দাও আরে নিত্য দিন ডাকি না পিতা চণ্ডী মাতার ঢোড়ি ছেড়ে দাও আরে আজকে কেন আগমনে আমার সবার ভিতরি ও দাদা কাটি গোনাই বন্ধনে জ্বালা সহিতে না পারি কার্তিক গণেশ মুক্ত করে তোমার বন্ধুকে এই চাম বাঁধন থেকে তাই বললাম পিতা। তবু ছোট নাম হয় কল্যাণ হতো বাবা মাগো এই কেন এত ব্যবহার চাম দড়ি দিয়ে বেঁধে নিয়ে আসে তোমায় দেব সবাই আজ কেন পিতা মর্তধাম পরিত্যাগ করে আসিয়াছে মর্তবাসিনী মর্তধাম পরিত্যাগ করে আসিয়াছে মর্তবাসিনী সকলে দেবগণের সম্মুখে করিয়াছি অভিযোগ তোমার নাকে নাকি ডংসাইয়াছে তার স্বামী লক্ষ্মীধর তুমি কি চিনো মাতারে কোথায় পিতা কেন আমায় অপমানিত করা হচ্ছে পিতা এই সবারই মধ্যে আমি তো তাকে চিনতে পারি না পিতা চিনতে পারো না মর্তবাসিনী আমায় তোমায় চিনতে পারে না যেইভাবে তুমি সকলে দেবগণের সম্মুখে নৃত্য করেছো পুনরায় আমার কন্যার সম্মুখে নৃত্য বেশ করো। প্রভু তোমরা আমায় দুই হাত তুলে করে আশীর্বাদ নৃত্য করে যেতে মায়ের মনকে আমি সন্তুষ্ট করতে পারি আবার ঢোলক মন্দিরা বিহালা সীতারা সাধু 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 বাজিবি নায়ক তারে রে আহারে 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 ঢোলক মন্দিরা বিহালা সীতারা
সে পিতা। মা গো তুমি আমি চিনতে পারছো না না, আমি তোমায় চিনি না। সেবিকা মা আমার প্রণাম গ্রহণ করো। ও, সরে যাও। কোথায় তোমার বাড়ি, কোন কোথায় তোমার ঘর, কি কারণে এলে তুমি এই দেবো? মা তুমি সত্যি আমায় চিনতে পারছো না মা? তাহলে শোনো মা, আমিও কিছু তোমার কথা বলি মা। আমি বলি শোনো মা গো, কি বলিবার, মা বাপকে গাল দিলে সে পাবে লাজ। ধিক ধিক পদ্মাবতী, ধিক কর্মতোর, ভালো কন্যা হলে কেউ তেজে স্বামীর ঘর। তুমি কেমন মা? আমি বলি ওরকম শোনো আমার বচন, আমিও বলি তোমার বিবরণ। সর্বে বলিলে চণ্ডী করিবে করস, সর্বে বলিলে চণ্ডী করিবে করস। এ বাড়িতে বুঝিতে পারলাম আমি তোমার শ্বশুরের হয়তো। তাই মহেশ্বরীর কন্যা তুমি, নামে পদ্মাবতী, সকল দোষ করলে পারি তুমি বড় সতী। অপু শ্বশুর হয়ে বোঝা ঠোঁটা, আপনি দেশে শিখেছি তার পাকা কাটা। তাই মা, বা বাবা মা তুমি ভালোই জানো মা, আমিও তোমার ব্যাপারে অনেক কিছু জানি মা। বড় ঘরে দোষ হলে দোষ নাই হই, মা সমক্ষ কথা হলে লোক হয় ঈশ্বর। তুমি আমার কেমন মা? বালা মরিল মামি হরে পাপি, বালা মরিল মামি হরে পাপি, সকল দেব তুমি বলেছে নাকি খেয়েছে তোমার মতো মুখ, তোমার ডাক্তার মতো ফুলি, তোমাকে দেবী বলে কে শিকারি করে? কি আশ্চর্য লীলা, এক না মানব আর এক দেবীর খেলা। ব্রহ্মা বিষ্ণু বসুমতী বসাচ্ছে ইন্দ্রের বছর, যথাই দিনাই বলিতে বলো। এ বাড়িতে বুঝলাম আমার ওই তোমার করম দোষ। বাবা বাবা মা, আখার মতো মুখ তোমার, পাটার মতো মুখ, আমার সামনে খেতে তোমার একটাই বড় মুখ। শত শত ডিঙ্গা ডুবিল সাগরের কুলে, কেউ এ সময় নাই ঘরে। তাই মা, আমি তোমার কুলের কথা অনেক কিছুই জানি মা। বলতে পারো না মা, এবার বললো মা তুমি কি বানিয়া বেটি হলে তুমি কার সাহসে, কে জন্য শিখিয়েছে তোমার মিথ্যা কথা বলিতে? নাক কান চুল কাটাইয়া পাঠাইব সভা হতে, দেখি কোন দেবী কি করিতে পারে। হাতি নারী চঙ্গি ছাড়ি পাগলে রেখেছো সারা দেবগণ, নাক কান চুল কাটাইয়া পাঠাইব হেন তোর, নাক কান চুল কাটাইয়া পাঠাইব দেশি, মনুষ্য দেখে দিবানি হাত। পদ্মাবতী, আমি বলি পদ্মাবতী, না বড় বড় কথা তবু বাকি কি পড়াবে? বেহুলার মাথা, বেহুলা যে না বলে বন্ধ, তুমি যে বলো আপনার রসিকা হয়ে সবাকে হাসাও। চুপ করে বল। আমি বলি ওগো মাথা, না বলিয়া মন্দ, আমি কিছু বলিলে লেগে যাবে দণ্ড। তুই কি বলিবে বন্ধ? ওরে ভাতার ছাড়ি, তাই তো সবাই বলে থামোনা ভাতারি। বারবার বলো আমায় ধামনা ভাতারি, বারবার বলো আমায় ধামনা ভাতারি, তোমার হেন নাই দেখে আমি অসুর ভাতারি। ওয়াসুর মেরেছি আমি নেছি বাহু বলে, ওয়াসুর মেরেছি আমি 10 বাহু বলে, তোর মতো থাকি না আমি পিতারি অঞ্চলে। পিতার আচরণে থাকে আমি নাই তোমার লাজ, তোমার হেন নাই করি আমি হেন মন্দ কাজ। মন্দ কাজ তাহলে কে করেছে? লাট্টা লাট্টা চুল বেটি, পাট্টা ভরাবো, পরের স্বামীকে খেতে এত বড় মুখ। নিঃশব্দ হমা, পাতালে মাগো তুমি হইয়াছিলে ভদ্রাকালী, পাতালে মাগো তুমি হইয়াছিলে ভদ্রাকালী, গোতরে অঙ্গলীলা দেখে রাবণে তোমায় দিয়েছি আরো বলি। বলিব তোমার খুললে কথা, হাসাইবে পূর্ণ দেব সভা। তুষের বার্তা খেয়ে চিন্তা হলো ভাই, পরের স্বামীকে খেতে এত বড় সাহস। শব্দ হমা, বলিব তোমার কুলের কথা, হাসাইবে পূর্ণ দেব সভা। কি বলিবে কুলের কথা, হাসাইবে দেব সভা। আর চণ্ডী মাতা কেমন সতী, পদ্মাবতী, কি তার বাকি হইল গতি, অসুরে করিল কলঙ্কি, আরে অসুরে করিল কলঙ্কি। আরে চণ্ডী মাতা কেমন সতী, তার বাকি হইল গতি, অসুরি করিল কলঙ্কি, আরে অসুরি করিল কলঙ্কি। পদ্মাবতী কি বলিনি? আমি অসুর কলঙ্কিনী। তুই বা কেমন সতী আমি ভালো জানি, অসুরি তোমায় করেছে কলঙ্কিনী। ওরে পদ্মাবতী কেমন সতী, তারি হলো কি বাবতী, হাসের হোসেন কল কল হাসের হোসেন কল কল তুই বা কেমন সতী আমি ভালো জানি, আরে চণ্ডী মাতা কেমন সতী, তার বাকি হইল গতি, রাবণে করিল কলঙ্কি, আরে রাবণে করিল কলঙ্কি।
কেমন সত্যি তার বল কি বাবা হালুয়া বাচ্চাই করে বলো হালুয়া বাচ্চাই করে আর চণ্ডী মাতা কেমন সত্যি তার বাকি হইল গতি মৎস্যরাজি করলো কলঙ্কি আরে মৎস্যরাজি করলো কলঙ্কি বাবা কেমন সত্যি তার হলো কি বাবা পিতা নামে হলো গলতি আর পিতা নামে হলো গলতি মা নিঃশব্দ মা নিঃশব্দ তার হলো কি বাবাতে নিজের পিতার নামে হয়েছ কলঙ্কিনী বলিব তোমারই কুলের কথা হাসাইব পূর্ণ দেব সভা কি বলিবে তুমি একেবারে সত্যি আমি ভালো জানি নিজের পুত্র তুমি কার্তিকের রূপ থেকে একদিন পাগল হয়ে গেছিলে কার্তিকের কাছে তুমি চেয়েছিলে প্রেম আলিঙ্গন মা, তুমি এমন দশভুজা মায়া চক্ষে তুমি সকল পশুপাখি নিন্দা মহিপতি করেছিলে তুমি একেবারে সত্যি আমি ভালো জানি নিজের পুত্র কাছে তুমি চেয়েছিলে প্রেম আলিঙ্গন। মা প্রেম আলিঙ্গন করো ধৈর্যের বাদ ভাঙি ভেঙেছ আজই আমার পুত্রকে নিয়ে তুমি বৃত্তান্ত করে বলেছ কুলের কথা আমিও তোমায় ছেড়ে দেব না একবার তোমায় করেছি বাম চক্ষু কানো এবার তোমায় মানিলাম ঠোক না ওরে চরৎকার মনে না যত বড় তুমি ভাষা করি পাঠাইব জামপুরি এবার তোমার নাহি গনি আর মর্তবাসিনী তোমারই কারণে এই পবিত্র দেবসভা হয়েছে রণভূমি তোমার কাছে কি কোনো প্রমাণ রয়েছে আমার তনয়ারের আগে ধ্বংসাইয়াছে তোমায় সামনে লক্ষ্মী দেখো আমার কাছে প্রমাণ রয়েছে যেই সর্পে আমার স্বামীকে দংশন করেছি সেই সর্পের আমি লেজখানা কেটে রেখেছি পিতা সত্যি সবাই বলে তোমার দেবানী দেবে মহাদেব পাগলা ভোলা পিতা এটা কি নাগের লেজ পিতা সকল দেবী দেখো তো নিজ নইলে এটা নাগের লেজ পিতা এটা নাগের লেজ হতে পারে না কোন টিকটিকি বা কাকাচেরা লেজ মানতে পারি না এই নাগের লেজ পারে ছলনা ময়ূরে স্বর্গ পাতাল ত্রিভুবনে তোমায় যত নাগই রয়েছে সকলই নাগকে তুমি স্মরণ করো ধর্মরাজ তব নিকটে যত নাগ রয়েছে সকলই নাগকে স্মরণ করো তব নিকটে যত নাগ রয়েছে তুমিও স্মরণ করো হবে আমার নিকটে যত নাগ রয়েছে আমিও স্মরণ করো তাই হবে ময়ূর আর সবাইকে বলা